আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা যে প্রোডাক্টটা রিভিউ করতে যাচ্ছি, আমার সামনে অলরেডি দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা ওয়াইফাই স্মার্ট নেট ক্যামেরা। সো এটাকে আজকে আনবক্সিং এবং রিভিউ করে দেখাবো। প্রথমে আমরা যেটা দেখবো সেটা হলো গিয়ে বক্সের উপরে কীরকম কি দিক নির্দেশনা দেওয়া আছে অথবা কী কী লেখা আছে যেগুলোই। সো আমরা এই পাশটাতে দেখতে পাচ্ছি এখানে এই যে আইপি ক্যামেরাটা আছে অথবা নেট ক্যামেরা আছে, এটার ভিতরে কী কী সাপোর্ট অথবা কীভাবে কী করতে পারবেন এরকম কিছু দেওয়া আছে। যেরকম এটা ওয়্যারলেস কানেকশন, মানে এটার স্পেসিফিকেশন কিছু দেওয়া আছে। তারপর কী কী সাপোর্ট দিবে আইফোন, অ্যান্ড্রয়েড, তারপর হচ্ছে এটার ভিতরে আপনি এসডি কার্ড ব্যবহার করতে পারবেন, এরকমই কিছু লেখা আছে। এবং এটা 2 ওয়ে ইন্টারকম, মানে আপনি এটার দ্বারা সাউন্ড মানে মাউথ স্পিকার হিসাবে কথা বলতে পারবেন, মানে তারপর আবার এটা দ্বারা স্পিকার আছে, অন্য আরেক জায়গা থেকে কথা বললে কন্ট্রোল করতে পারবেন। এগুলো এখানে কিছু দেয়া আছে স্পেসিফিকেশন। আর এই পাশটাতে দেয়া আছে যে এটা উপরে লেখা আছে আর নিচে লেখা আছে কী কী সাপোর্ট করবে তেমনটাই। যেরকম লেখা আছে আইফোন, অ্যান্ড্রয়েড, লেখা আছে আইফোন, অ্যান্ড্রয়েড, আইপ্যাড এবং কম্পিউটার সবগুলোতেই আপনি এটাকে ইউজ করতে পারবেন, মানে কানেক্ট করতে পারবেন। এই পাশটাতে ওই সেম লেখা, আর এই পাশে একটা কোড দেওয়া আছে যে কোডটা দ্বারা আপনি স্ক্যান করে এটার একটা অ্যাপ আছে, সেই অ্যাপটাকে আপনি ফাইন্ড আউট করতে পারবেন, খুঁজে বের করতে পারবেন। আর এখানে একটা স্টিকার লেখা আছে এটার মডেল, যে ওয়াইফাই স্মার্ট ক্যামেরা মডেল লেখা আছে IPC B380 Q3S পাওয়ার DC 5 ভোল্ট। আমরা সরাসরি প্রোডাক্টটাকে আনবক্সিং করবো। আনবক্সিং করতে করতে আমাদের সাথেই থাকেন। আমাদের আজকের এই প্রোডাক্টটা স্পন্সর করেছে chunotputi.com সাইট থেকে। আপনারা চাইলে তাদের সাইট ভিজিট করে তাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তাদের টোটাল ডিটেলস, কন্ট্যাক্ট নাম্বার এবং তাদের সাইটের লিঙ্ক, ফেসবুক লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা তাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা কিনতে পারবেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর এই ধরনের নতুন নতুন প্রোডাক্টের রিভিউ আপডেট পেতে বেল বাটনে ক্লিক করে রাখতে পারেন। তো আমরা সরাসরি চলে যাচ্ছি প্রোডাক্টের আনবক্সিংয়ের দিকে। আইপি ক্যামেরাটা আছে অথবা স্মার্ট ক্যামেরাটা আছে, সেটার উপরের লুকিংটা আমরা একটু দেখে নিচ্ছি। তো এটাও একটু পরে দেখব, পাশে রেখে দিচ্ছি, আমি দেখি ভিতরে আর কী কী পাই। তো আমরা এটাকে খুললাম, একটা খোসা আছে, এটাকে একটু পাশে রেখে দিই। তারপর এটার ভিতরে কী কী পাই, প্রথমেই পাচ্ছি আমরা একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল বুক, লেখা আছে প্রোডাক্ট ম্যানুয়াল। সো আপনি চাইলে এটা দ্বারা এটাকে কীভাবে ইউজ করে সেটা আপনি দেখে নিতে পারবেন। আর যদি আমার সাথে ভিডিও কন্টিনিউ করেন তাহলে সেক্ষেত্রে আর আমি মনে করি না যে প্রয়োজন হবে আপনাকে নতুন করে ইনস্ট্রাকশন ম্যানুয়াল বুকটা দেখার। সো এরপরে আমরা কী পাই, একটা দেখি USB কেবল, এটা হলো মেবি টাইপ B USB পোর্ট, যেটা দ্বারা আপনি এটাকে মানে বিদ্যুৎ সংযোগ দিতে পারবেন। এরপরে আমরা এটার ভিতরে পাচ্ছি একটা চার্জার AC/DC অ্যাডাপ্টার, যেটার ইনপুট হলো গিয়ে 100 থেকে 240 AC ভোল্ট এবং 50 ফ্রিকোয়েন্সি, আউটপুট ভোল্টেজ 5 ভোল্ট এবং 1.5 এম্পিয়ার। সেটা হলো একটা চার্জার অ্যাডাপ্টার, যেটা দ্বারা আপনি এটাকে পাওয়ার কানেকশন দিবেন। প্লেট পেলাম, যেটা দ্বারা আপনি ওয়াইফাই আইপি ক্যামেরাটাকে সেট করতে পারবেন আপনার খুশি মতো। যেখান থেকে সেট করলে আপনার মানে ক্যামেরা ভিউটা ভালো পাবে, সেখানে আপনি এই প্লেটটা সেট করে তারপর করতে পারেন। প্লেটটাকে সেট করার জন্য এটার ভিতরে আরও আছে, যেটা হলো গিয়ে 2টা স্ক্রু আছে এবং রয়্যাল প্লাগ আছে 2টা। সো এই ছিল আজকে আর কি প্রোডাক্টের ভিতরে, এছাড়া আর কিছু নেই, প্রোডাক্টের বক্স খালি। সো আমরা এটাকে একটু পাশে রেখে দিচ্ছি, আর দেখি এটাকে আমরা কানেক্ট করব। যেটা এই ক্যামেরাটা আছে, ক্যামেরাটাকে আমরা কানেক্ট করব। কানেক্ট করতে করতে আমরা কথা বলে নিব ক্যামেরা সম্পর্কে। সো এই ক্যামেরাটা যেটা হলো গিয়ে আচ্ছা, এখানে ইউজার নেম এবং অ্যাডমিন আছে। আপনি শুরু অবস্থায় যদি এটাকে খুঁজতে চান অথবা কানেক্ট করতে চান, সেক্ষেত্রে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড কী দেবেন সেটাই এখানে করা আছে। যে পাওয়ার পোর্ট আছে, এটা হলো গিয়ে টাইপ বির পাওয়ার পোর্ট আছে। তারপর রিসেট বাটন আছে। রিসেট বাটনটা প্রয়োজন হয় কারণ আপনার কোনো ধরনের যদি কখনো পাসওয়ার্ড চেঞ্জ করার প্রয়োজন হয়, সেজন্য আপনি এটাকে চেপে ধরে রিসেট করে নিতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে SD কার্ডের অপশন আছে। আপনি চাইলে এটাকে 64 GB পর্যন্ত আপনি এটাকে SD কার্ড দিয়ে ইউজ করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে তাদের যে ক্লাউড স্পেস আছে, ক্লাউড স্পেস ব্যবহার করে রেকর্ডিং করতে পারবেন। ক্যামেরাটা 2 মেগাপিক্সেল, এটার হলো ক্যামেরার রেজুলেশন, আর এটা দ্বারা রেকর্ড হবে গিয়ে 720 মেগাপিক্সেল রেকর্ডিং হবে, 720 পিক্সেলের রেকর্ডিং হবে। এই ছিল আর কি। এটার ভিতরে আপনার স্পিকার আছে এবং মাউথ স্পিকার, মানে আপনি কথা বললে যে কোনো স্থান থেকে যদি কথা বলেন, সেক্ষেত্রে এটা দ্বারা আউট স্পিকার দেওয়া যাবে। এবং আপনি যদি কথা বলেন, সেটাও অন্য এক জায়গায় যে ফোনে কানেক্ট থাকবে অথবা আইপি যেখান থেকে কানেক্ট থাকবে সেখান থেকে শুনতে পারবেন। এই ছিল আর কি প্রোডাক্টটা 360 রোটেটেড। সো আমি এখন ব্যবহার করব। অ্যাপটি ইনস্টল করার জন্য যেটা করতে হবে সেটা হলো গিয়ে আমাদের গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে আমাদের সার্চ দিতে হবে B380 Pro। সো আমি সার্চ দিলাম, অলরেডি আমারটা ইনস্টল করা, সেই জন্য ওপেন লেখা আসছে। যাদের ইনস্টল করা থাকবে না তারা আপনাদের মতো করে ইনস্টল করে নেবেন। আমি সরাসরি ওপেনে গিয়ে তারপর
অ্যাপের যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে সেগুলো দেখে নিচ্ছি। আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এর সাথে যদি আপনি অ্যাগ্রি থাকে তাহলে রিড অ্যান্ড অ্যাগ্রিডে দিয়ে দেবেন। এরপরে আপনার যে সকল অ্যাক্সেসগুলো চাবে সেগুলো কনফার্ম করে দিবেন। যেরকম আপনার ফোন কল চাবে সেগুলো অ্যালাউ করে দিতে হবে। তারপর আপনার মিডিয়া, তারপর সামথিং আরও বিভিন্ন বিষয়গুলো যেগুলো আপনাকে অ্যালাউ করে দিতে হবে, নয়তো আপনি ইনস্টল নেবে না। সো ওইগুলো আমি অ্যালাউ করে দিলাম। এরপরে আমার অ্যাপটা ইনস্টল নিচ্ছে। নেওয়ার পর যে পেজগুলো আসতেছে সেগুলো আমরা একটু সামনে গিয়ে যাব। এরপরে ট্রাই নাও দিয়ে দিলাম। এরপরে আমাদেরকে মেইল দিয়ে লগ ইন করতে হবে, মানে এই বি3 এর যে অ্যাপটার যে সাইট আছে সাইটটাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য মেইল অ্যাড্রেস দিতে হবে। মেইল অ্যাড্রেস দিয়ে ভেরিফাই যে কোডটা থাকবে সেটা নিয়ে নিচ্ছি। আমার মেইলে একটা কোড গেছে। কোডটাকে আমাকে কপি বা কোডটাকে যে কোনোভাবে হোক কেন আমার যে সাইট আছে সেখানে ইনপুট করতে হবে। সো আমি এখানে আমার সেই মেইলের কোডটা আমি টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পরে নেক্সট দেওয়ার পরে আমাকে পাসওয়ার্ড কনফার্ম করতে হবে। সো আমি এখানে আমার নিজের মতো করে একটা পাসওয়ার্ড সাজিয়ে নিচ্ছি। সো এই পাসওয়ার্ডটাকে আবার নতুন করে কনফার্ম পাসওয়ার্ড হিসাবে আবার টাইপ করতে হবে। টাইপ করার পরে আমাকে এটাকে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আমি সাবমিট করে দিচ্ছি। সাবমিট করার পরে এটাকে আপডেট চাইবে। সো আপনি যদি সেভ করে রাখতে পারেন চান সেক্ষেত্রে আপডেট করে দিবেন। এরপরে আমরা অ্যাপের ভিতরে ঢুকে গেলাম। অ্যাপটাকে আস্তে আস্তে করে যেতে হবে। ওয়াইফাই স্মার্ট ক্যামেরা হটস্পট। এরপরে আমাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটা পাসওয়ার্ড আছে, অ্যাডমিন পাসওয়ার্ড। এটা হলো গিয়ে ওয়াইফাই আমার যে নির্দিষ্ট যে ওয়াইফাই পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ডটা দিতে হবে। এখানে যে পাসওয়ার্ডটা আছে সেটা হলো গিয়ে আমি যেই মাত্র অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সেই পাসওয়ার্ড। সো এটাকে আপনাকে রিমুভ করে দিয়ে আপনার যে ওয়াইফাই পাসওয়ার্ড আছে সেটাকে আপনাকে দিতে হবে। সো আমার ওয়াইফাই নেম হলো গিয়ে RSD আর পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। দিয়ে তারপর দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। ওয়াইফাই কানেক্ট করার পরে আমাকে যেটা করতে হবে সেটা আমি আমাদের সাথে থাকেন, আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন যে আমার যে ক্যামেরা আছে ক্যামেরার কিন্তু নেমটা চলে আসছে, যে MB4 তারপর সামথিং দেখতে পাচ্ছেন। এইটা হলো যে ক্যামেরারই। তো আমি এটাকেও কানেক্ট করে দিচ্ছি। আমার কিন্তু ওয়াইফাইয়ের সাথে ক্যামেরার সাথে টোটালটা কিন্তু কানেক্ট হচ্ছে, মানে আমার ফোনের সাথে ডিভাইসের সাথে কানেক্ট হচ্ছে। সো কনফার্ম কানেকশন, আমি সুইচ কানেকশন দিয়ে দিলাম। দেওয়ার পরে কানেক্ট হচ্ছে এবং এই ফাঁকে শুনতে পারবেন যে আপনার যে ক্যামেরাটা আছে সেটা কিন্তু আপনি কী কানেক্ট পাচ্ছে সেটা কিন্তু তারা বলে দিচ্ছে। সো আমার কানেক্ট হয়ে গেছে। সো এরপরে আমি একটা যে কোনো আমার যে ডিভাইসটা থাকবে সেই ডিভাইসটার যে কোনো একটা আমি নাম অথবা এটা কোথায় সেট করতেছি সেটা দিয়ে দেবো। যেরকম আমি হোম দিয়ে দিলাম। দেওয়ার পর আমার কিন্তু ক্যামেরা অলরেডি চলে এসেছে। সো আমি এটাকে পেলে দিচ্ছি। সো এটাকে দেখতে পাচ্ছি কি সেট পাসওয়ার্ড। সো আমি এটাকে ক্যামেরাটাকে সিকিউর রাখার জন্য আইপির যে পাসওয়ার্ডটা থাকবে সেটা আমি পাসওয়ার্ড দেবো। ইতিপূর্বে যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেটা হলো গিয়ে B380 সাইটের একটা ক্রিয়েট অ্যাকাউন্টের একটা পাসওয়ার্ড। আর এখন বর্তমানে যেটা দিচ্ছি সেটা হলো গিয়ে ওয়াইফাই যে আমার রাউটারটাকে সিকিউর রাখবে, যে কেউ যেন আইপি থেকে আইপি পেলে যেন লগ ইন না করতে পারে সেজন্য আমাকে এই পাসওয়ার্ডটা দিতে হবে। সো আমি এই সিকিউর পাসওয়ার্ডটা দিচ্ছি ফর সিকিউর পারপাস। সো আমি এটাকেও কনফার্ম করে দিব। আমি টাইপ করে নিচ্ছি একটু, তারপর আমি কনফার্ম করে দিচ্ছি। সো এই কিন্তু হয়ে গেল। আমি কিন্তু সেভ করে দিলাম আমার, যেহেতু আমার ফোনে ডিভাইস থাকবে। তো আমার কিন্তু ক্যামেরা চলে আসছে, দেখতে পাচ্ছেন কিন্তু ক্যামেরা চলে আসছে। এই ছিল আর কি আজকে টোটাল দিনের যত কষ্ট মষ্ট যা আছে ভিডিওর। সো আপনারা প্রোডাক্টটি কিনতে চাইলে অথবা প্রোডাক্টটি যদি কোনোভাবে আমাদের কাছ থেকে যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে দিতে পারবেন।